অতসী চলে এসেছি আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি শেয়ার করব বলে। আর এটা হচ্ছে ড্রাই মাটন, আর এটা বাড়িতেই বানানো, আর খুব কম তেলে বানিয়েছি। আর পেঁয়াজটাকে আর লঙ্কাটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, আর হলুদের পরিমাণটা একটু বেশি দিয়েছি। যেহেতু আমি লঙ্কা গুঁড়ি ব্যবহার করি না, সেই কারণে আমি হলুদটা একটু বেশি দিয়েছিলাম। আর তার মধ্যে দিয়েছিলাম নুন আর একটু হিং, আর দিয়েছি এর মধ্যে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো এই সমস্ত পিউরি করে মানে পেস্ট করে দিয়ে দিয়েছিলাম। আর তার মধ্যে দিয়েছিলাম 1 চামচ দই। দইটা কিন্তু মাটনে খুব ভালোভাবে যায়। আর তার মধ্যে দিয়েছিলাম টমেটো পিউরি অনেকটা বেশি করে, যাতে ফ্লেভারটা ভালো আসে। আর খুব ঝাল ঝাল করার চেষ্টা করেছিলাম। আর এর মধ্যে দিয়েছিলাম মাটনগুলোর পিসগুলো, দারুণ ছিল, আর একটুখানি চর্বি ছিল, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর এটাকে করেছিলাম সেটা হচ্ছে কুকারে হালকা করে একটুখানি সিটি দিয়ে একটুখানি সেদ্ধ করে নিয়েছিলাম, যে কারণে মাটনটা ভালো করে সুসিদ্ধ হয়ে গেছিলো আর মশলার সঙ্গে একদম মাখামাখি হয়ে গেছিলো। আর এটা খেতে যা অসাধারণ হয়েছিল কি বলবো।